আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটি রানার মোটরসাইকেলের রিভিউ করে দেখাবো, ঘুরিয়ে ঘুরিয়ে এর ডিজাইন দেখাবো আপনাদেরকে। এবং এই বাইক সম্পর্কে আমি যতটুকু জানি সবটুকু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন, সুন্দর করে বুঝতে পারবেন, এবং এই বাইকটি যে ডিজাইন করা সেই ডিজাইনটি আপনারা উপভোগ করতে পারবেন, এবং এই কালারটাও ভালো করে আপনারা বুঝতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, ইনফরমেশনমূলক মনে হয়, অবশ্যই দয়া করে একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আমি বারবারই এই ফুল মোটরসাইকেলের ভিউটা আসলে আপনাদেরকে দিতে চাচ্ছিলাম, আপনি একটু দেখেন। আসলে আমি আজকে হঠাৎই কাজীপাড়া এখান থেকে রাস্তা থেকে হাঁটতেছিলাম অফিসে যাওয়ার জন্য। হঠাৎ আমার এই কালারটা চোখে পড়লো যে কী রে বাবা, এটা কী বাইক। তাই ঢুকলাম শোরুমের মধ্যে। আমি দেখে আসলে এই বাইকটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখেন বাইকের যে মিটারটা, এটা নাকি সম্পূর্ণ ডিজিটাল মিটার। দোকানের যে ম্যানেজার, ওনার ভাষ্য অনুসারে, মানে তথ্য অনুসারে ডিজিটাল মিটার। এখানে ফুয়েল গজ দেখতে পাবেন, তারপরে গিয়ার ইন্ডিকেট দেখতে পারবেন, ঘড়ি দেখতে পাবেন, মানে যতটুকু, মানে উনি যা বললো যে ফুল নাকি ডিজিটাল মিটার এটি। এই হচ্ছে আপার ডিপার সুইচ, তার নিচে হর্নের সুইচ, আর ওটা মাঝখানে হচ্ছে ইন্ডিকেটরের সুইচ। ভিউয়ার্স, এটি একটি 110 সিসির মোটরসাইকেল। ভিউয়ার্স, এই যে শোরুমটি হচ্ছে মিরপুর 10 নম্বর থেকে কাজীপাড়া যাওয়ার পথে 279 নাম্বার মেট্রো রেলের যে পিলার রয়েছে সেই পিলারের ঠিক বাম সাইডে। যদিও আমি এই ঠিকানাটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ফোন নাম্বারও দিয়ে দেবো, চাইলে আপনারা যোগাযোগ করে এখান থেকে এই বাইক কিনতে পারেন। দেখেন, এই যে ইন্ডিকেটরটা আমি টানলাম, এটা টানলে অনেক প্লাস্টিক আছে ভেঙে যায়, এটা ভাঙার মতন না, টান দিলে মানে রাবারের মতো বড় হয় আর কি, এরকম গ্রাফ রেল। ভিউয়ার্স, আরেকটা কথা, যে এই বাইকের মানে সেকেন্ডে বা মিনিটে কত গতি ওঠে এত কিছু বলার দরকার নাই, কারণ মানে হাজার হাজার ভিডিও আছে। আসলে এটা বলার কিছু নাই, তাই আমি এটা বলতেছি না। আমি জাস্ট আমার মূল মানে থিমটা হচ্ছে আপনাদেরকে এই বাইকটা দেখানো, এই বাইকের যে মডেলটা এটা আপনাদেরকে দেখানো, এর যে ডিজাইনটা, এগুলো আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করতেছি। আর আসলে মানে এই বাইকের যে প্রাইস, কত টাকার ডিসকাউন্ট পাচ্ছেন, এগুলো আর কি। যাই হোক, আমি এখন এই বাইকের প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি। এই বাইকের প্রাইস হচ্ছে 1,08,000 টাকা। আপনারা যদি এই ঈদে নগদ ক্যাশ পেমেন্ট করেন, তাহলে আপনারা 1,06,000 টাকা নিতে পারবেন। এই বাইকটি হয়তো আরও 2,000 টাকা কমায় রাখবে, হয়তো আরও 2,000 টাকা কমায় রাখবে, সেটা আমি বললাম না। আমি 1,06,000 টাকায় বললাম। এটি 110 সিসির একটি গাড়ি, আর এর তেলের যে ধারণ ক্ষমতা 10 লিটার। আর যদি কিস্তিতে নেন, তাহলে সম্ভবত ওই 1,08,000 টাকায় গুনতে হবে আপনাদেরকে। যাই হোক ভিউয়ার্স, আমি ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর যদি আমার কোথাও এই ভিডিওর মধ্যে ভুল হয়ে থাকে ভাষাগত, আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।